আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এসেছি ফরিদপুর জেলার বহলমারী উপজেলার কমলেশ্বরী গ্রামে। এই গ্রামের বাসিন্দা মোহাম্মদ আজিজুর রহমান। উনি একটি খামার গড়ে তুলেছেন, যেই খামারের বয়স 6 থেকে 7 বছর। এই খামারটি আসলে উনি আগে বিদেশ থাকতেন, বিদেশ থেকে এসেই উনি গরুর খামারটি তৈরি করেন এবং একে একে একটি গরু দিয়ে প্রথমে শুরু করেন। পরবর্তীতে ওনার গরুর সংখ্যা হয় 12টি, গাভী মূলত গাভীর সংখ্যা হয় 12টি। বর্তমানে ওনার 3টি গাভী আছে, অন্যান্য গাভীগুলো উনি বিক্রি করেছেন। ওনার ইচ্ছা আছে নতুন করে এইখানে পাশে, যেহেতু জায়গার সংকলন হচ্ছে না, পাশে নতুন করে আরও একটি ঘর তৈরি করে সেখানে আরও উন্নত জাতের খামার তৈরি করা, যে কারণে উনি অর্থনৈতিকভাবে প্রস্তুতি গ্রহণ করছেন। আমরা জানবো কীভাবে গরুর খামারটি শুরু হলো এবং আজিজারের অভিজ্ঞতার আলোকে উনি কতটুকু লাভবান হচ্ছেন। চলুন কথা বলি আজিজারের সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আছি, আল্লাহ রাখছে। আজিজার, আপনার গরুর খামারটা শুরু হয়েছিল কীভাবে, যদি একটু বলতেন। প্রথম অবস্থায় একটা কিনে শুরু হচ্ছে, এখানে আস্তে আস্তে বাইরে আর কি 10টা 12টা এখন তো হয়েছে, আবার বেশি ফেলাইছে, এখন 7টা আছে। এটা শুরু হয়েছিল কত সালে, কত বছর আগে হবে? 7 বছর আগে। উন্নত জাতের গরুর আগ্রহটা কেন হলো? উন্নত জাতে একটু লাভজনক দেখেই আগ্রহ। আপনি কি কখনো গরুর প্রশিক্ষণ নিয়েছেন? ওই কৃষি ট্রেনিং নিয়েছিলাম, 2-1 বার দিয়েছি ট্রেনিং। 2-1 বার কৃষির উপরে? ভিউয়ার্স, উনি 2-1 বার কৃষির উপরে ট্রেনিং, তাতে কি গরু পালন ছিল তার ভিতরে? ছিল। উনি গরু পালনের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছেন। উনি পারিবারিকভাবে গরু পালতেন, তো সেখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে উন্নত জাতের গাভী কিনেন এবং সেই গাভী একটি থেকে শুরু করে তার 12টি গাভী হয় এবং সেই 12টি গাভী থেকে প্রতিদিন তিনি দুধ পেতেন। অল্প কিছুদিন হলো। আপনি এখন গরু বিক্রি করছেন কতদিন আগে? 2-3 মাস আগে। 2-3 মাস। কয়টা গরু বিক্রি করছেন? 4টি। এই মুহূর্তে আপনার 3টে গাভীর 3টাই কি দুধ হচ্ছে? না, 2টে দুধ হইতেছে আর একটা হলো গাভী। ভিউয়ার্স, এখানে 3টা যে গাভী আছে, এই একটি আর ওর পাশে 2টি দেখছেন, আর শেষের থেকে ব্রাউন কালারের যেটি, ওটি আসলে বাছুর। এই 3টার মধ্যে 2টা গাভী থেকে এখন দুধ উৎপাদন হচ্ছে। 3টা গাভীর 3টাতেই বাচ্চা হবে। এর মধ্যে একটার বেশ বয়স হওয়ার কারণে আর দুধ সংগ্রহ করছেন না, আর 2টি গরুই গাভীন রয়েছে, তবে দুধ দিচ্ছে এখনও। এখানে আপনার যে গাভীগুলো, এগুলো সবই কি দেশি জাত না উন্নত জাতের আছে? ক্রস আছে 2টে আর একটা দেশি। এখানে 2টি ক্রস, একটা দেশি। এইটা কি জাতের? এটা ফিজিয়ান। ভিউয়ার্স, এইটা ফিজিয়ান জাতের গরু। একটা কথা বলে রাখি, আমরা যেখানে গিয়েছি যতবার গরুর গবাদি পশুর উপরে কাজ করতে গিয়েছি, খামারিদের উপর কাজ করতে গিয়েছি, আমরা দেখেছি অস্ট্রেলিয়ান, ফিজিয়ান, ক্রস এই গাভীগুলোই বেশি পালা হয়ে থাকে এবং অনেকে সিন্ধি গরু লালন পালন করে থাকেন। এখানে যে গরুগুলো রয়েছে, এই গরুগুলোর খাবারের জন্য একটি 4, 2টি, 3টে, 4টি জায়গা করা হয়েছে এবং এইখানেই খাবারগুলো দেওয়া হয়। আচ্ছা, আপনি কি কি খাবার দিয়ে থাকেন গরুকে? আর গম বাঙায় ময়দার বসিয়ার লাগাইনি ঘাস। আচ্ছা, উনি গম দিয়ে থাকেন। গম পারিবারিকভাবে ফসল উৎপাদন হয়, সে ফসলের গম সেটা ভাঙিয়ে দেন। ময়দার ভুসিটা ময়দা কিনে খাওয়াতে হয় এবং ঘাস, ওনাদের ঘাসের যে চাষ আছে সেটা, আর খড় দেওয়া হয়। খড় এগুলো মিলিত করেই উনি এইগুলো দিয়ে থাকেন। তো গরু আপনি যখন শুরু করেছিলেন এবং এখন পর্যন্ত আপনার যে গরু আছে, গরু পালনে আসলে লাভ কতটুকু? লাভ 30%। 30% লাভ থাকে। আপনি এর পাশাপাশি আর কিছু করেন? আছে, ওই ধানের চাষ করি নিজের খেতে। ভিউয়ার্স, ওনাদের এমনি পারিবারিকভাবে বেশ জায়গা জমি আছে, যেগুলো কৃষিকাজ, প্রচলিত কৃষি এবং আধুনিক কৃষি করে থাকেন। এই গরুর জন্য ওনাদের খেতে ঘাস লাগানো আছে, সেই ঘাসগুলো এই গরুগুলোকে খেয়ে থাকেন। আপনি গাভী পালেন, আসলে ষাঁড় গরু পেলেছেন কখনো?
আর 2 বছর আগে ছিল, এখন বসিনে এক গোয়ালি মানে পোষায় না, আইডিয়া গরু আর গাভীতে ঝামেলা হয়ে যায়। আচ্ছা, মানে আপনার কাছে ষাঁড় গরুতে লাভ বেশি মনে হয়েছে না এই গাভী গরুতে? গাভীতে লাভ বেশি। ভিউয়ার্স, গাভী গরুতে উনি লাভ বেশি মনে করছেন, আর ষাঁড় গরু উনি পেলেছেন এখানে, কিন্তু ষাঁড় গরু আর গাভী গরু একই জায়গায় আসলে লালন পালন করা সম্ভব না। এতে এদের মানে পাশাপাশি থাকলে এরা খুব সমস্যা করে, গুতাগুতি করে, যে কারণে উনি 2 বছর আগে বিক্রি করে দিয়েছেন। আর সারাদিনে কয় বেলা খাওয়া নাকি? 3 বার। মানে কিভাবে খাওয়ান যদি একটু বলতেন। 9টার দিক খাবার দিই, খ্যাট, ময়দার ভুসি পুরো আর ঘাস দিয়ে একসাথে, আর দুপুরে এমনি হালকা খ্যাট আর ঘাস, আর বিকেলবেলা আবার ময়দার ভুসি খ্যাট পুরো দিয়ে খাওয়াই। আপনি গরুগুলোকে গোসল করান নিয়মিত? হ্যাঁ, প্রতি সপ্তাহে, না পারলেও সপ্তাহে একবার। সপ্তাহে 2 একবার? বেরও করাই। এই যে গরমের দিনে কি করেছেন? গরমের দিনেও একভাবেই চলে। একভাবে চলে। তো অনেকে তো গরুতে নিয়মিতই গোসল করান যদি ঠান্ডার দিন না থাকে, তা আপনার সেখানে সপ্তাহে মানে 1 দিন 2 দিন বা 3 দিন গোসল করান, এটা কি গরুর জন্য খারাপ হচ্ছে না? একটু খারাপ হয়, সমস্যা দেখা যায় গোসল কম করার মধ্যে। আচ্ছা, অনেকেই আছে যাদের মোটর লাগানো আছে, আপনার এখানে কি মোটর বসানো আছে? মোটর আছে, মোটর দিয়ে পানি দিয়ে গোসল করিয়ে থাকেন। ভিউয়ার্স, আমরা একটু গরুগুলোকে দেখি। আপনার এখানে এখন যে গাভীগুলো আছে, গাভীর যে বাছুরগুলো, এই বাছুরগুলো এখন কি বাছুর আছে? বাছুর একটা আছে আইডিয়া, 3টে হলো বকনা। একটা এর বছর হচ্ছে 3টে বকনা। আপনি কি বাছুর বিক্রি করে দেন না নিজে রেখে দেন? বাছুর বিক্রি করি। বিক্রি করেন। এবছর কয়টা বাছুর বিক্রি হয়েছে? এবছর বেশি 3টে। এবছর 3টা বিক্রি করছেন। কত টাকা? 1.5 লাখ। 1.5 লক্ষ টাকা। ভিউয়ার্স, এখান থেকে উৎপাদিত বাছুরগুলো উনি কিছু সংরক্ষণ রাখেন, কিছু বিক্রি করে দেন। এবছরও 3টি বাছুর উনি বিক্রি করে দিয়েছেন। 3টে বাছুরের মূল্য 1.5 লক্ষ টাকা। আর এখন যে দুধ উৎপাদন হচ্ছে, দুধের বাজার মূল্য কত? এখন কত করে কেজি? 50 টাকা করে উনি বিক্রি করেন। 50, কখনো 60 টাকা হয়, কখনো আবার এর থেকে কমও হয়। এত কম দামে দুধ বিক্রি করে আপনার কি পোষায়? ওখানে তো নিজের খেতে খড় আছে, নিজের জমিতে ঘাস, ওই দিকটা আগায় যায়। তো ভিউয়ার্স, শুনতে পেলেন যে আসলে যেহেতু নিজেদের খড় আছে, নিজেদের ক্ষেত খামার আছে, এই কারণে ওনার পোষায়। তা না হলে পরে 50 টাকা করে দুধ বিক্রি করে আসলে পোষানোর কথা না, আয় অর্থাৎ লাভ খুবই কম। আর গরুর চিকিৎসা কিভাবে করেন? চিকিৎসা ওই পশু ডাক্তারের হাতে যোগাযোগ আছে, আর নিজেও মোটামুটি অর্ধেক ডাক্তার। আচ্ছা, তো ভিউয়ার্স, আসলে গরু যারা লালন পালন করেন তারা অনেকেই প্রশিক্ষিত থাকেন। যারা প্রশিক্ষণ গ্রহণ করেন তারা পারিবারিকভাবে বা দাদার কাছ থেকে শিখে আসছেন যে গরুর কী রোগ হয়, কী সমস্যা হয়। তবে আজিজার সরকারিভাবেই প্রশিক্ষিত, এবং এ কারণে তিনি ছোটোখাটো সমস্যাগুলো নিজেই সমাধান করেন, ওষুধপত্র দিয়ে থাকেন। এছাড়া এর পাশাপাশি যদি বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকেন। উপজেলা পর্যায় থেকে কি আপনারা কোনো সুযোগ সুবিধা পেয়ে থাকেন? না, কোনো সুযোগ পাইনি, কিন্তু এই উপজেলাতে আর কি কৃষি, যে গরুর উপর ট্রেনিং, উপজেলা থেকে ওনাদেরকে কৃষি কাজের উপরে ট্রেনিং দিয়েছেন, এবং সেই ট্রেনিংয়ের আলোকেই উনি করছেন। আর এই গরুগুলো উনি নিজের টাকা দিয়ে কেনা, এবং সেইভাবেই করেছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গরুর খামারের চারপাশে মশারি দিয়ে ঘিরে রাখা, যাতে কোনো ধরনের মশামাছি এর ভিতরে ঢুকতে না পারে। চারপাশটা খোলামেলা, যে কারণে আলো বাতাস বেশ আছে এর মধ্যে। আজকে সকালে কি খাবার দেওয়া শেষ? ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এর খাবার শেষ হয়ে গিয়েছে। এই আজিজুর রহমান উনি সকালবেলা বাজারে গিয়ে একটু উপজেলা শহরে যাওয়ার কারণে খাবারগুলো শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে খাবার দিবেন, এবং গরুগুলো একটা গরু বাদে 2টা গরুই দেখছি কিছুটা উইক হয়েছে। এর কারণটা কি? এই ভিতর মানে ওই গরুগুলো হলো গরমেতে একটু সমস্যা হয়ে গেছে, আর জাপানও কম হয়ে যাচ্ছে। আচ্ছা,
উনি বলছেন যে গোসল করানোর কম হওয়ার কারণে এবং গরমের কারণে গরুগুলো একটু দুর্বল হয়েছে, তবে আবার ঠান্ডা পড়া শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে, এখন হয়তো ওনার পরিচর্যাগুলো গরুর চেহারাগুলো আবার ফিরবে। আইজার, আপনি কি বলবেন, অনেক মানুষ বিদেশে থাকে যারা দেশ থেকে কৃষিকাজ করতো, শ্রমিক ওখানে গিয়ে কাজ করছে, তো ওই যে অনেকে আছে আবার শিক্ষিত মানুষ দেশেই আছে যারা গরুর খামার করতে আগ্রহী। তো গরুর খামার করতে গেলে আসলে আপনার অভিজ্ঞতার আলোকে কি কি করা দরকার বা কি কি জানা দরকার? গরুর খামার একটা মানুষ করতে চাইলে আসলে তার কি করা উচিত? প্রথম অবস্থায় টাকা ক্যাশ ক্যাপাসিটি থাকতে হবে, তারপরে আগে গোয়াল করা লাগবে, গোয়াল করার পরে তারপরে খাবার সংগ্রহ করতে হবে, তারপরে হলো গরুকে নিয়ে লালন পালন শুরু করতে হবে। আসলে অভিজ্ঞতা বা ট্রেনিং কতটুকু জরুরি একটা গরুর খামারের ক্ষেত্রে? অভিজ্ঞতা সামান্য, বেশি তো না, মানে বিদেশে ছিলাম, হয়তো আবার একটু যোগাযোগ দেখে শুনে আইছি, ওই দিক থেকে একটু অভিজ্ঞতা, তাই আর কি গরু পোষার জন্য ইচ্ছুক। ভিউয়ার্স, উনি নিজেই বিদেশে ছিলেন, বিদেশ থেকে এসে উনি গরুর খামার শুরু করেন এবং শুরু করে পরবর্তীতে আপনি যে এই যে 6-7 বছর গরুর খামার করলেন, আপনার এই 6-7 বছরে কি পরিমাণ টাকা আপনার আয় হয়েছে? বছরে কি পরিমাণ টাকা আয় হয় গরু বিক্রি, দুধ বিক্রি থেকে? খামার মানে গড়ে 7 বছর 14 লাখ আপনার আয় হয়েছে, আর খরচ বাদ দিয়ে। ভিউয়ার্স, আজিজুর রহমান বিদেশে থাকতেন, বিদেশ থেকে ফিরে এসে গরুর খামার শুরু করেন এবং 6-7 বছরে উনি নিজে পরিচর্যা করে যে খামারটি দাঁড় করিয়েছেন, এই খামারের থেকে উনি ওনার যে হিসাব বললেন, ওনার যেহেতু ক্ষেত খামার আছে পারিবারিকভাবে খরচ বরচ তাই কম হয়, ওনার বছরে 2 লক্ষ টাকা আয় করেছেন এই গরুর খামার থেকে। এছাড়া কৃষিকাজ আছে নিজস্ব পারিবারিক, এটা দিয়েই উনি জীবনযাপন করছেন। আইজার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই গরুর খামার আরও দীর্ঘায়িত হোক। আপনার কি এই গরুর খামারকে আর বড় করার ইচ্ছা আছে, না আপনি এটা ক্লোজ করে দেবেন? সামনে মানে কাতি মাসের থেকে একটা অন্য প্রজেক্ট আর কি করাছে। কিরকম প্রজেক্ট? মানে বড় বড় গরু, ষাঁড় গরু? ষাঁড় না, গাভী বড়। আচ্ছা, ভিউয়ার্স, উনি এখন যে খামারটি আসলে একটু ছোট আকৃতির রয়েছে, গরুগুলো বিক্রি করেছেন, ওনার ইচ্ছা আছে এর পাশে ওনাদের যে জায়গা আছে এই জায়গাতে আরও একটি খামার গড়ে তুলবেন এবং আরও উন্নত জাতের গরু উনি লালন পালন করবেন। সেই প্রস্তুতি গ্রহণ করার কারণে উনি কিছু গরু বিক্রি করে দিয়েছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন, তা এটা আমাদের সার্থকতা। যারা গরুর ফার্ম করতে আগ্রহী তারা অবশ্যই প্রশিক্ষণ গ্রহণ করবেন। প্রশিক্ষণ গ্রহণ শেষে গরুর খামার করাটাই উত্তম, সেক্ষেত্রে আপনার ক্ষতির সম্ভাবনা কম থাকে। আমরা ঢাকা শহরে দেখি 100 টাকা 120 টাকা করে দুধ বিক্রি হয়, স্থানীয় বাজারে কিন্তু 50 টাকা করে দুধ বিক্রি হয় এবং 50-60 টাকা করে দুধ বিক্রি করেও কিন্তু ওনারা লাভবান হচ্ছেন। তার মানে হচ্ছে যে স্থানীয়ভাবে গরুর যদি কেউ খামার করতে চান সেক্ষেত্রে খরচ কিন্তু কম শহরের তুলনায়। এখানে নিজের বাড়ি, নিজের জায়গা, নিজের ঘর, যে কারণে এটার জন্য বাড়তি পয়সা খরচ করতে হচ্ছে না। আশপাশে অনেক জায়গা আছে যে জায়গাতে ওনারা ঘাস চাষ করছেন, এছাড়া ফসলের থেকে গরুর খাবার আসছে, এই খাবার দিয়ে ওনারা গরুর লালন পালন করতে পারছেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করে অন্যান্য মানুষকে কাছে পৌঁছে দিন, যাতে তারাও এর থেকে উপকৃত হতে পারে।